Assalamualaikum, this is Farhan Jubair and welcome to Dream Cycle Store official YouTube channel. তো আজকে আমরা ফ্যাট বাইক রিভিউ করব। অনেকজন কমেন্টে বলতেছিলেন যে ভাই আপনাদের যদি ফ্যাট বাইক আসছে কবে রিভিউ করবেন। তো তাদের অপেক্ষার বাদটা ভেঙে গেল। আজকে আমরা ফ্যাট বাইক রিভিউ করব। তো চলুন আর কথা না বাড়িয়ে সোজাসুজি ভিডিওতে যাওয়া যাক। তো এই যে আপনারা দেখতেছেন দুইটা ফ্যাট বাইক, একটা হচ্ছে আপনার ব্লু কালার আর একটা হচ্ছে অরেঞ্জ কালার। তো এই দুইটা কালারের ভিতরে কিন্তু একটা মিল আছে। মিলটা কোথায় বলেন তো? আমাদের দোকানেও কিন্তু এই দুইটা কালার ইউজ করে, যেমন আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে অরেঞ্জ কালার আর এখানে ব্লু কালার। কিন্তু আমার কাছে পার্সোনাল চয়েস এখানে ব্লু কালারটা বেশি ভালো লাগছে। তার কারণ হচ্ছে আমার ফেভারিট কালার কিন্তু ব্লু। এই জন্যই ফার্স্টে ব্লু কালার সাইকেলটা নিয়ে কথা বলবো। যদি দুইটা সাইকেল সেম, তো যে কোনো একটা সাইকেলের রিভিউ করলে আপনার দুইটা সাইকেল বিষয়ে সম্পূর্ণ ডিটেলস বুঝতে পারবেন। আর আজকের ভিডিওটা কিন্তু আমাদের মানিক ভাই আমার ক্যামেরার পিছনে, মানে মানিক ভাই আমাকে হেল্প করতেছে। তো তার চ্যানেলে কিন্তু 3000 সাবস্ক্রাইব হয়ে গেছে, সেখানে এখন আমাদেরকে ট্রিট দেয় নাই। তো তার কমেন্ট বক্সে যে আপনার সে তাড়াতাড়ি আমাকে ট্রিট দেয়, ডিসক্রিপশন বক্সে ইনশাআল্লাহ তার চ্যানেলের লিংক দেওয়া থাকবে। এই সাইকেলটা হচ্ছে হিরো কোম্পানির। আমাদের কাছে কিন্তু হিরো কোম্পানির আরো দুইটা সাইকেল আছে, একটা হচ্ছে হিরো এসএস 200 আর আরেকটা হচ্ছে হিরো টেসলা 1। যদি আপনারা ওই দুইটা সাইকেল সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমাদের ড্রিম সাইকেল স্টোরের চ্যানেলে কিন্তু ওই দুইটার ফুল রিভিউ দেওয়া আছে, ওইখানে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। আমি ট্রাই করবো ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়ার। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, এই সাইকেলের ফ্রেম সাইজ হচ্ছে কিন্তু 26। আমাদের জেনারেল যে সাইকেলগুলো হয় ওই সাইকেলগুলো কিন্তু 26-এর হয়, বাট ওই সাইকেলগুলো চালাইলে আর এই সাইকেলটা চালাইলে একটু বড় বড় মনে হয়। তার কারণ কি আমি বলি, এই সাইকেলের মেইন যে আকর্ষণ সেটা হচ্ছে এই সাইকেলের চাকা। চাকাটা দেখতেছেন কত বড়। অন্য সাইকেলের চাকাটা ধরেন এতটুকু হয়, এই পর্যন্ত হয়, আর সেইখানে এই সাইকেলটা এতটুকু উঁচা, মানে চাকার জন্য সাইকেলটা একটু বড় বড় মনে হয়। আর এই চাকাটা সাইজ হচ্ছে, মানে চাকার মেন সাইজ হচ্ছে 26, বাট এই চাকার যে মোটা, এই চাকাটা দেখুন এখান থেকে এতটুকুর মানে পরিমাণ হচ্ছে 4 ইঞ্চি। মানে নর্মাল যে সাইকেলগুলো হয় ওইগুলো কিন্তু 1 ইঞ্চির হালকা একটু বেশি হয়, বাট এটা 4 ইঞ্চি, মানে ওইটার প্রায় 3 গুণ। আমি আপনাদেরকে দেখাই, ওয়েট, এই দেখুন এই সাইকেলটা হচ্ছে নর্মাল সাইকেলের টায়ার আর এটা হচ্ছে ফ্যাট বাইকের টায়ার। তো এইটা দেখুন কত চিকুন আর এইটা দেখুন কত মোটা, মানে অলমোস্ট এই নর্মাল সাইকেলের 3 গুণ। মানে বুঝতে পারতেছেন কত মোটা। আর এই ধরনের সাইকেলগুলা কিন্তু সচরাচর কেউ চালায় না। মানে এই ফ্যাট বাইক হচ্ছে বলতে গেলে একটা শৌখিন প্রকৃতির সাইকেল। এটা খুবই রেয়ার, মানে খুব রেয়ার বলতে তেমন কেউ চালায় না, কারণ সবাই মনে হয় কি যে এই সাইকেলটা যেহেতু টায়ার মোটা এটা চালাইতে হয়তো অনেক কষ্ট হবে বা অনেক ওয়েটের। আসলে কিন্তু তেমন কিছুই না। আপনারা নর্মাল সাইকেলে যেভাবে চালান এই সাইকেলটাও কিন্তু ওইভাবেই চালাইতে পারবেন, আপনার তেমন কোনো অসুবিধাই হবে না। আরেকটা কথা সেটা হচ্ছে এই সাইকেলটা যখন আপনি রাস্তাতে চালাবেন তখন কিন্তু লোকজন আপনার দিকে তাকায় থাকবে, কারণ তারা ভাবে কি রে নর্মাল সাইকেল এত মোটা চাকা কেন। মানে এই সাইকেলের চাকাটা হচ্ছে অলমোস্ট মোটর সাইকেলের চাকা থেকেও হালকা একটু মোটা। আকিব ভাইয়ের কিন্তু আরেকটা ফ্যাট বাইক আছে, আপনারা হয়তো জানেন। তো ওই সাইকেলটা মাঝে মাঝে আমি নিয়ে যাই, মানে হালকা পাতলা একটু চালাই। তো চালানোর সময় যখন রাস্তাতে যায় তখন লোকজন তাকায় থাকে যে কি রে, মানে এমনভাবে তাকায় মনে হয় যে এলিয়েন যাচ্ছে, কারণ এই সাইকেল তো সচরাচর পাওয়া যায় না। সো আপনারা যদি এই সাইকেলটা নেন তাহলে কিন্তু রাস্তার লোকজন আপনাদের দিকে সেম ওইভাবে তাকায় থাকবে। তো তারপরে আমি সাইকেলের হ্যান্ডেল নিয়ে কথা বলি। এই সাইকেলে কিন্তু নর্মাল সাইকেলের মতোই হ্যান্ডেল ইউজ করা হয়েছে, বাট আমার কাছে মনে হয় যে হ্যান্ডেলটা যদি আরেকটু বড় দিত তাহলে ভালো হতো। কারণ কি আমি আপনাদের বলি, সাইকেলটা যেহেতু বড়, অন্য নর্মাল সাইকেলের থেকে একটু সাইজটা একটু বড়, মানে দানবের মতো আর কি। তো তার জন্য হ্যান্ডেলটা আর একটু বড় দিলে মানে একটু চালায় একটু ফিল পাওয়া যেত। যদিও আকিব ভাইয়ের সাইকেলে আপনারা দেখছেন রেড কালারে একটা 780 mm হ্যান্ডেল বার লাগানো, ওইগুলো আমরা কাস্টমাইজ করে লাগাই নিছি। আপনারা চাইলে কিন্তু এই সাইকেলে বড় হ্যান্ডেল লাগাই নিতে পারেন। হ্যান্ডেল অর্ডার করার জন্য কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, ওইখানে গিয়ে আপনারা অর্ডার করতে পারেন। তারপরে আমি আসি সাইকেলের শিফটারে। এই সাইকেলে যে শিফটারটা ইউজ করা হয়েছে, মানে গিয়ার উঠানামা করানোর জন্য যেটা ইউজ করা হয় সেটাকে শিফটার বলে। তো সেটা কিন্তু শিমানো কোম্পানির। সো সেই হিসাবে আপনাদের শিফটারে কিন্তু তেমন কোনো প্রবলেম দিবে না। আর এই সাইকেলে যে সাসপেনশনটা আছে, সাসপেনশনটা কিন্তু আমার মতে অনেক ভালো সাসপেনশন ইউজ করা হয়েছে, কারণ এটা কিন্তু অনেক মানে ইজি। আর আমাদের ফ্যাট বাইক, আমাদের বলতে আকিব ভাইয়ের যে ফ্যাট বাইক, ওটাতে কিন্তু সাসপেনশনটা একটু জাম কোয়ালিটি, মানে একটু জাম তেমন ভালো কাজ করে না। আর এই সাইকেলে মানে সাসপেনশন আপনি যখন নতুন কিনবেন সাইকেলটা, সাসপেনশন একটু জাম হয়, আপনি যত চালাবেন সাসপেনশনটা কিন্তু তত ইজি হয়ে যাবে। আর আমাদের আকিব ভাইয়ের যে সাইকেলটা আছে ওটা কিন্তু ফুললি ব্ল্যাক কালার, যার কারণে সাইকেলটা মানে দূর থেকে বোঝা যায় না যে আসলে নর্মাল সাইকেল নাকি ফ্যাট বাইক। বাট এই সাইকেলে যেহেতু রিমেক কালার ইউজ করা হয়েছে, সো সেই হিসাবে সাইকেলটার কালার কম্বিনেশনটা কিন্তু অনেক ভালো। যেমন এটা ব্লু কালার
আর ওইটা হচ্ছে অরেঞ্জ কালার। সো দূর থেকে কিন্তু কালার দুইটা অনেক ভালোভাবে ফোটে, মানে দূর থেকে বোঝা যায় যে সাইকেলটা আসতেছে। তো মানে কালার কম্বিনেশনটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এরপরে আমরা আসি সাইকেলের গিয়ার সেটে। সামনে যে গিয়ার সেটটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে 3 স্পিডের, আর যে ক্র্যাঙ্কটা ইউজ করা হয়েছে ক্র্যাঙ্কটা হচ্ছে স্টিলের। আর আমি আপনাদেরকে বলি ক্র্যাঙ্কটা স্টিলের হলেও কিন্তু অনেক উন্নত মানের স্টিল ইউজ করা হয়েছে। মানে এমনি নর্মাল যে সাইকেলগুলোতে লোহার ক্র্যাঙ্ক সেট ইউজ করা, লোহা বা স্টিল যেটাই বলেন, ওটা কিন্তু খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায় বা ওটার ওয়েটও অনেক বেশি হয়। বাট এটা কিন্তু একদমই পাতলা আর এটার ওয়েটও কিন্তু খুবই কম। আর সামনে যেই মানে ডেরাটা ইউজ করা হয়েছে, মানে গিয়ার উঠানামা করানোর জন্য যে মেশিন, ওটাকে ডেরা বলে। তো এই ডেরাটা হচ্ছে সাইকেল স্টকের, মানে সাইকেলের সাথে সাইকেল কোম্পানিরই আসে। আর যে প্যাডেলটা ইউজ করা হয়েছে প্যাডেলটা হচ্ছে প্লাস্টিকের, বাট এটার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো কোয়ালিটি। আমি এর আগে আপনাদেরকে যে সাইকেলগুলোতে দেখাইছিলাম প্লাস্টিকের প্যাডেল ইউজ করা হয়েছে, তার মধ্যেও কিন্তু অনেক ধরনের সাইকেলে একদমই নিম্ন মানে প্লাস্টিকের প্যাডেল ইউজ করা হয়েছে, যেটা ধরেন 2-3 বার যদি সাইকেল পড়ে যায় তাহলে কিন্তু প্যাডেলটা ভেঙে যেতে পারে, বা প্যাডেলের উপরে বেশি প্রেশার দিলেও প্যাডেলটা ভেঙে যেতে পারে। বাট এই প্যাডেলটা আমার মনে হয় ভাঙবে না, আর এতে গ্রিপও কিন্তু অনেক ভালো গ্রিপ দিবে। তো এতক্ষণ আমরা ব্লু কালারের সাইকেলটা অর্ধেক রিভিউ করলাম, আর বাকি অর্ধেক করবো আমাদের অরেঞ্জ কালারের সাইকেলটা। অরেঞ্জ কালারের সাইকেলে আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা কেটিএম ডিউক মোটরসাইকেল তো চিনেন, তো দূর থেকে কিন্তু এটাকে অনেক কেটিএম ডিউক মোটরসাইকেল ভাবতে পারে, তার কারণ চাকাটাও কিন্তু মোটরসাইকেলের মতো মোটা আর রিমের কালারটাও কিন্তু ওই কোয়ালিটির। তো যাই হোক, ওইদিকে আমরা না যাই, আমরা আসি পিছনের গিয়ার সেটে। পিছনে আপনাদের 7 স্পিডের একটা ফ্রি ইউজ করা হয়েছে। ফ্রিটা মানে ক্যাসেট ফ্রি, এমনি নর্মাল আমরা অ্যাজ ইউজুয়াল যে ধরনের ফ্রি দেখে থাকি ওই ধরনের ফ্রি ইউজ করা হয়েছে। আর ডেরাটা হচ্ছে স্টকের, মানে যদিও সীমানো লেখা, বাট ডেরাটা হচ্ছে স্টকের। স্টক বলতে আপনাদের সাইকেলের সাথে যে পার্টসগুলো আসে, তো ওই কোম্পানিরই, মানে সাইকেল কোম্পানিরই সাইকেলের পার্টস। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো তারপরে আমরা আসি সাইকেলের ব্রেকে। এই সাইকেলে যে ব্রেকটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে নর্মাল মেকানিক্যাল ব্রেক, আর যে ডিস্কটা ইউজ করা হয়েছে, ডিস্ক বলতে রোটর, এটা হচ্ছে 160 mm এর একটা রোটর, মানে নর্মাল আমরা গিয়ারওয়ালা সাইকেলে যেই ধরনের রোটর দেখা যায় ওই রোটরগুলো ইউজ করা হয়েছে। আর মেকানিক্যাল ব্রেকটা মানে নর্মাল মেকানিক্যাল ব্রেক ইউজ করা হয়েছে। যদি ম্যাগনেট মেকানিক্যাল ব্রেক ইউজ করা হতো তাহলে আমার মতে ভালো হতো, তার কারণ হচ্ছে সাইকেলটা যেহেতু অনেক ওয়েট, মানে সাইকেলটা নর্মাল সাইকেলের থেকে একটু বড়, সো সেই হিসাবে এটা যখন অনেক রানিংয়ে থাকবে তখন কিন্তু সাইকেলটা মানে ব্রেক করলে একটু থামতে একটু কষ্ট হয়, মানে সাইকেলের একটু কষ্ট হয়ে যায়। যদি একটু ভালো মানের ব্রেক ইউজ করা হতো তাহলে ভালো হতো। যদি ভালো মানের ব্রেক করা হয় তাহলে কিন্তু আবার সাইকেলের প্রাইসটা আবার বেশি বেড়ে যায়। তো মানে প্রাইসের দিক দিয়ে যদি তুলনা করা হয় তাহলে কিন্তু সাইকেলের সব পার্টসই একদম ঠিক আছে। হ্যালো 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 হ্যালো, ও ঠিক আছে, সব ঠিক আছে। অ্যাকচুয়ালি মাইকে অনেক প্রচুর ডিস্টার্ব করতেছিল, তো যার কারণে মানে একটু ভয়েসটা টেস্ট করে নিলাম। তো যাই হোক, তো এই ছিল মোটামুটি আমাদের ফ্যাট বাইকের একটা ছোটোখাটো রিভিউ। তো আপনাদেরকে জানার আগে ফ্যাট বাইক কিন্তু জাস্ট 2 পিস আছে। সো স্টক কিন্তু একেবারে সীমিত। আপনারা যারা অর্ডার করতে চান এক্ষুনি আমাদের ডিসক্রিপশন বক্স থেকে আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের নাম্বার অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে সাইকেলটা অর্ডার করে ফেলেন। তা না হলে আপনার আগে যদি কেউ অর্ডার করে ফেলে তখন কিন্তু আর আপনি সাইকেলটা নাও পেতে পারেন। তো যাই হোক, আর আমি আপনাদেরকে আরেকটা বিষয় নিয়ে কথা বলি যে সাইকেলটাকে আপনার নেওয়া উচিত কি নেওয়া উচিত না। আসলে সাইকেলটা আপনার এই সাইকেল দিয়ে কিন্তু আপনি স্ট্যান্ড করতে পারবেন না, কারণ স্ট্যান্ড করার জন্য একদমই মানে হালকা সাইকেল লাগে। সাইকেলটা যেহেতু একটু ওয়েট বেশি আর এই সাইকেলের চাকাটা মোটা, সেই হিসাবে কিন্তু আপনি সাইকেলটা দিয়ে স্ট্যান্ড করতে পারবেন না। সাইকেলটা আপনি নিতে পারেন রাইড করার জন্য, কারণ এই সাইকেলটাতে কিন্তু রাইড করে অনেক মজা। আপনারা হয়তো অনেকেই ভাবেন যে সাইকেলটা যেহেতু চাকাটা মোটা, সেই হিসাবে কি সাইকেলটা প্যাডেল করতে কষ্ট হবে বা সাইকেলটা চালাতে কি কোনো অসুবিধা হবে, আসলে তেমন কিছুই না। কোম্পানি কিন্তু সাইকেলটা বানানোর আগে কিন্তু এই ধরনের প্রবলেমের কথা চিন্তা করে তারপরে সাইকেলটা ডিজাইন করছে, যে অন্য সাইকেল যেভাবে আপনি মানে সাধারণ সাইকেলগুলো যেভাবে আপনি রাইড করেন বা যেভাবে চালান, এই সাইকেলটাও কিন্তু আপনি ওইভাবে চালাইতে পারবেন, কোনো অসুবিধা হবে না। সো এই সাইকেলটা নিলে আপনারা রাইড করার জন্য নিতে পারেন। আর সাইকেলটা যেহেতু ইউনিক, সো অন্যদের থেকে একটু ইউনিক নেওয়ায় আমার মধ্যে ভালো হবে। তো এই ছিল মোটামুটি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।